আসবে না তো লেখা যেটুকু আসে একটু আসবে, একটু কম বেশি আসবে। তুমি আর একটু টানো, তুমি আর একটু টানো, এদিক টানো, এদিক টানো, এদিক টানো। হ্যাঁ হ্যাঁ, উপরে তো ঠিক আছে উপরটা শুয়ে করো। আর তাদের একটু মাথাটা আসল ওটা তো আসল হইলাম বাকি যেটুকু আসে একটু আসবে, একটু কম বেশি আসবে। তুমি আর একটু টানো, তুমি আর একটু টানো, এদিক টানো, এদিক টানো, এদিক টানো। হ্যাঁ হ্যাঁ, উপরে তো ঠিক আছে উপরটা শুয়ে করো। আর তাদের একটু মাথাটা আসল ওটা তো আসল হইলাম বাকি একটা ক্যাব থাকলে ভালো। আচ্ছা ঠিক আছে, এখন অফ দিয়ে দুটো কিছুটা থেকে অফ দিয়ে দেন। এখন ওই দুই নৌকাতে উঠে গেলে দুই নৌকাটা তুলে দিবে। কত হইলো? আর তিনটে বোতল পানি যায়, আরেকটা দেখতে খুলছি। ব্যানার দাও ইয়ে না। ভিডিও ক্যামেরা কো আছে। এটা না এই লোকে চলো দেখেন না আমরা সাইজ দেখেন না বস্তা লন। হ্যাঁ এটা ঠিক আছে। আরটা খোলা আছে। এই আজ মেডিসিন দেন একটা দেখি। মেডিসিন একটা দেন। মেডিসিনের দইছে বাস আছে। বিস্কিট আছে, আর সবই আছে। হুজুর এটা দেই একজন দুইজনে দুইটা দাও। আপনার ওইটা কে আসবে সেটা ব্যাপার না। দুই লোকের সমান সমান মানুষ থাকে। ওইদিকে তো ছেলে মানুষ থাকে। মানুষ সমান আছে আমাদের এসে তো আছে ওটা যাবে না না হাফ হাফ করে লাইছে আমরা আমরা লোক বেশি করে তুলি না। চলবো না এইসব ভাই আমাকে টাকা পড়ছিল বিগুলো তো পড়ছিল আমরা বললেন না আমরা এই সাইডে যাম। আমরা মান্ডা না যাই, আমরা এক সাইডে যাই। আমরা আজকে দক্ষিণগা ওই নন্দীপাড়া দিকে আমরা কোন দিকে শুনেন, আমাদের টার্গেট ছিল যে এই গেটে আবার ঢুকে মেডিসিনের দইছে বাস আছে। বিস্কিট আছে, আর সবই আছে।
বস্তাগুলো খুলে আস্তে আস্তে বস্তা খুলে দাও খুলে না ওই যে বস্তাগুলো খুলে আস্তে আস্তে বস্তা খুলে দাও একটু সামনে থেকে সাইড হয়ে হ্যাঁ ওই সাইডে হ্যালো ট্যাপ তো আনার কথা বলছিল তো আনছে কিছু হ্যালো ট্যাপ তো দেখি না ওই কার্টুনে চলে আসে নামটা বলতে আছে তো একটু চিকিৎসা লাগবে ঠিকানা বেগুনবাড়ি আর তোলা দেবে একটু চাপো ধরো ভাই নিজ দিয়ে ধরো তুমি এদিকে নাম কি দিকে যাই রাখেন ফিল্মের প্ল্যান 3 দিনের ঘরে পানি আছে বিশুদ্ধ পানি পানি খান হবে আচ্ছা ওনাকে একটা পানি দিয়ে দেন এখানে কি দিলে ঔষধ পানি লাগবে লেখে দিয়ে লিখে দিছে ওষুধ শেষ হলে আনাই খেতে পারবেন বাংলায় লিখেন হ্যাঁ বাংলা লিখতে হবে না না ওষুধটা লিখে তারপরে বাংলায় পানিটা ভালো করে বৃষ্টির পানি বাড়ে না বৃষ্টির পানি বাড়ে তো বৃষ্টির পানি বাড়ে না বৃষ্টির পানি বাড়ে তো বৃষ্টির পানি বাড়ে বন্যার পানি ঘরে পানি আছে দেখি কটা খুলে নাও ভিতরে ভিতর দিয়ে আইডা ভিতর আছে সালাম দিতে তাই না সালাইন আছে পানি বিশুদ্ধ করেন প্যাকেট আছে ওইটা হ্যাঁ না একটু পানিটা রাখেন দুই মিনিট দিকা এই ফ্যামিলির জন্য দিতে এই যে প্যাকেটগুলো এগুলো পানি বিশুদ্ধ করেন প্যাকেট ঠিক আছে তো বেগুন বিস্কুট না তো বেগুন বিস্কুট না প্রয়োজন পড়বে করতে নায়ন লোক আছে নাকি লোক আছে লোক আছে নাকি লোক আছে এমনি তোলো তুলো জ্বর আছে ওর পানির বোতল কটা দিচ্ছ তুমি বাবু চাপো তুমি একটু মাথা আসবে মনে হয় যে 4,000 টাকা খাওয়া বলেছি খাইয়া না খাইয়া আচ্ছা আগে কিন্তু সবজি বড় হলো কি করি না মনে জ্বর আছে ওরা কোন বাড়ি এই ঘরটা কালে পানি দিতে পড়ে পড়ে পড়ি এই 200 টাকা করে টাকা দিব আপনারা সব দিকে তারা এটাই উনাকে শুধু এই হ্যাঁ উনাকে দিবেন শুধু মহিলাকে এই মহিলাকে দিবেন দাও নূরজাহান হ্যাঁ নূরজাহান দাও ডাইনা সাফা আগে কি অসুস্থ আছে সমস্যা আছে পানি টানি